Assalamu Alaikum. Welcome back to Mizan's Basic World. I'm Mizanur Rahman with you. আমাদের আজকের টপিক হচ্ছে লং ভাওয়েল সাউন্ডস অফ ও। আমরা এর আগে শিখেছি হচ্ছে এ, ই, আই এর লং সাউন্ডস এন্ড শর্ট সাউন্ডস। সো আমরা জানি যে every vowels has two sounds. One is short, another is long sounds. Okay, so ও হচ্ছে একটা ভাওয়েল, এটা শর্ট সাউন্ডও হয় এবং লং সাউন্ড কি হয় আমরা আজকে শর্ট সাউন্ড হচ্ছে একটাই, ও এর শর্ট সাউন্ড হচ্ছে অ। ঠিক আছে, এই যেমন শর্ট সাউন্ড অ, বাংলা যদি আমি লিখি তাহলে এরকম অ। এক্সাম্পলগুলো যদি লিখি বক্স, ফক্স, হট, ফট, এরকম ও এর শর্ট সাউন্ড। ওকে, সো আমাদের আজকের টপিক হচ্ছে লং সাউন্ডস অফ ও। ওকে, আমরা এখানে কিছু প্যাটার্ন আছে, আমরা একটু খেয়াল করি। যদি ওয়ার্ডে এরকম থাকে, যেটা হচ্ছে আপনি এটাও লিখতে পারেন ভি সি ভি, এটাও পারেন, আবার এটা হচ্ছে সিভিসি রুল। ভিসিভি মানে হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল। ঠিক আছে, এই নিয়ম অনুযায়ী আপনার ও এর লং সাউন্ড যেটা বর্ণের নাম ও সেটাই হবে। বাংলায় যেরকম এরকম, বাংলায় উচ্চারণটা হচ্ছে এরকম ও। নোজ, এখানে আবার ই সাইলেন্ট থাকবে। ওকে, সো এটা হচ্ছে নোজ, এটা রোজ, হোল, বোন, রোপ। আচ্ছা, এখন যদি দেখেন এরকম থাকে কোনো ওয়ার্ডে ও এবং ই একসাথে থাকে, সো এটার উচ্চারণ হবে ও এর লং সাউন্ড ও। টো, ফো, হও। ওকে, আচ্ছা, এবার যদি দেখেন এরকম থাকে ও ডাব্লিউ, সেক্ষেত্রেও ও এর উচ্চারণ লং সাউন্ড সেটাই হবে। ওকে, সো এই যে এখানে ও ডব্লিউ, ও ডব্লিউ, ও ডব্লিউ, ও ডব্লিউ, ও ডব্লিউ, ডব্লিউ উচ্চারণ হবে না, শুধু হবে হচ্ছে ভিলো, ফলো, গ্লো, রো, বো। ওকে, নেক্সট, যদি ও অ্যান্ড এ একসাথে থাকে, ও এবং এ একসাথে থাকে, সেক্ষেত্রেও উচ্চারণটা হবে ও। এখানে এর উচ্চারণ হবে না। আর ও ডি, রোড, বোট, এরকম আরও অসংখ্য ওয়ার্ড পাবেন। আর এটা হচ্ছে যদি শেষে ও থাকে, এরকম অনেক আছে ওয়ার্ডের শেষে ও থাকবে, সেখানেও উচ্চারণটা হবে ও। ঠিক আছে, এটা হচ্ছে কি ও থাকবে, নো, গো, সো এই হচ্ছে লং সাউন্ডস অফ ও। প্যাটার্নটা দেখেন আপনি, থাকবে হচ্ছে এরকম ও ই, আর এটা একসাথে থাকবে, এটা তো আলাদা, মাঝখানে একটা কনসোনেন্ট ঢুকবে, আবার এখানে শুধু একসাথে থাকবে। ওকে, আর এটা হচ্ছে ও ডব্লিউ এরকম, আবার এটা হচ্ছে ও এ, ও এ, ও এ, সেক্ষেত্রেও ও এর লং সাউন্ড ও, এবং এটা হচ্ছে শুধু ও থাকবে পিছনে, এখানেও লং সাউন্ড হবে ও। আর শর্ট সাউন্ড হবে এটা শর্ট সাউন্ড অ, এই যে সিভিসি রুলের ক্ষেত্রে, মানে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট, এই যে থ্রি লেটার ওয়ার্ডের মধ্যে এই ও মূলত কীরকম উচ্চারণ হয় আমরা একটু যদি দেখি। অ, আ, বাংলায় লিখছি আমি অ, আ, তারপর হচ্ছে উ, ও, মূলত এরকম উচ্চারণ হয় ও। ঠিক আছে, আর লং সাউন্ডসের ক্ষেত্রে তো আমরা শুধু এই ওটাই দেখেছি না, এইগুলো আমরা একটু কখন আ হয়, ও হয়, অন্য একটা ক্লাসে দেখব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা বেসিক ডেভেলপমেন্টের উপরে ক্লাস করছি, রেগুলার ক্লাস থাকবে। আমি আশা করব আপনারা সবাই আমার ক্লাসগুলি দেখবেন এবং যে কোনো মন্তব্য কমেন্টসে জানাতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার ভিডিও দেখছেন আপনাদের
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।